ভিউয়ার্স, ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড়। কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস রয়েছে এবং কালবৈশাখী ঝড়ের যে বৈশিষ্ট্য, আকাশে কালো মেঘ, সেই কালো মেঘ দেখতে পাচ্ছি। তো আমি শঙ্কিত আমার ছাদ বাগানের সবজি গাছগুলি নিয়ে, এবং বিশেষ করে যে আমগুলি আমি ইতিপূর্বে আপনাদের দেখিয়েছিলাম সেই আম গাছটি নিয়ে। তো কালবৈশাখীর ঝড় ধেয়ে আসছে, আকাশে কালো মেঘ। তো এই বছরের এই প্রথম কালবৈশাখীর ঝড়। এর আগে কিন্তু আমাদের এলাকায় বৃষ্টিও হয়নি। বাতাসে প্রচণ্ড বেগ। ঝড় বৃষ্টি খুবই নিকটবর্তী, তাই এখন আর ছাদে থাকা ঠিক হবে না। আমি ভিতরে চলে যাচ্ছি, ভিতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঝড় থেমে গেছে অনেক আগেই। এখন বৃষ্টির তীব্রতাও কমে এসেছে। বৃষ্টি থামলে আমি আবার ছাদে যাব, দেখব আমার আম গাছ এবং অন্য গাছগুলি কেমন আছে। একই বাতাসের ঝাপটায় আম গাছটি পুরো ধরাশায়ী। প্রথম 2-1 মিনিটের বাতাসেই, হয়তো প্রচণ্ড বেগের বাতাস ছিল, আম গাছটি পড়ে গিয়েছে। কিন্তু সৌভাগ্যের বিষয় হলো আম গাছটির তেমন কোনো ক্ষতি হয়নি, শুধু একটি আম ঝরে পড়েছে। এটি একটি সৌভাগ্যের ব্যাপারই বলা যায়, কারণ একটি আম গাছ টবসহ এভাবে ধরাশায়ী হওয়ার পর, পড়ে যাওয়ার পর আমগুলি যে টিকে আছে, এটি খুবই সৌভাগ্যের ব্যাপার বলা যায়। আরও দেখা যাক ঝড়ের কারণে আমার সবজি বাগানের কী কী ক্ষতি হয়েছে। এদিকে আমার কয়েকটি ঢেঁড়সের চারা রয়েছে। এই চারাটি ঝড়ের বাতাসের ঝাপটায় হেলে পড়ে আছে। এটি গোড়ার মাটি চেপে শক্ত করে দিচ্ছি, সোজা করে দিচ্ছি। এটি সোজা করে দিলাম। আর এটি কাঠির সাথে বাঁধা ছিল, এটি ঠিক আছে। আর এদিকে এখানে কয়েকটি চারা, উঠতি চারা ছিল, ঢেঁড়সের চারা ছিল। চারা কিন্তু মাটিতে লুটিয়ে পড়েছে। আর মরিচ গাছটিতে বেশ কিছু মরিচ ছিল। পাশের গাছটি অনেকটাই উপড়ে ফেলেছে। এই মরিচ গাছটি একটি শাখা দেখা যাচ্ছে দূরে, একটি শাখা ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে অন্য জায়গায় পড়ে আছে। দেখুন, আসলে মরিচ গাছটির শাখাটি ঝড়ের বাতাসে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আর এখানে যে সবজি
চারাগুলি রয়েছে এগুলিও বাতাসের ঝাপটায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি একটি লাউয়ের চারা, বাতাসের ঝাপটায় পাতাগুলি কিছুটা ছিঁড়ে গিয়েছে। তো এটি আরেকটি লাউয়ের চারা, বাতাসের ঝাপটায় পাতা কয়েকটি ছিঁড়ে গিয়েছে এবং কয়েকটি পাতা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, এগুলি খুবই সামান্য ক্ষতি, কারণ ঝড় বেশি স্থায়ী হয়নি এবং আমার গাছগুলির যে ক্ষতি হয়েছে এখন একটু মেনটেনেন্স করলে, একটু কেয়ারিং করলেই গাছগুলি আবার আগের মতো হয়ে যাবে। এবং এখন যেহেতু যথেষ্ট বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল। বৃষ্টির কারণে মাটিতে পর্যাপ্ত রস থাকবে এবং গাছগুলি খুব দ্রুত বড় হবে। এখানে দেখুন আরেকটি লাউয়ের চারা রয়েছে। এখানে আমি বৃষ্টি হওয়ার আগেই প্রচুর পানি ব্যবহার করে, ওয়াটারিং করে আমি লাউয়ের চারাগুলি টিকিয়ে রেখেছিলাম। এই চারাটি কিন্তু জাংলায় ওঠার সময় হয়ে গিয়েছিল, বাতাসের ঝাপটায় এটি কিন্তু মাটিতে লুটিয়ে পড়েছে। এগুলি তবে সৌভাগ্য যে পাতাগুলি, গাছের ডগাগুলি বিচ্ছিন্ন হয়ে যায়নি। এর আগের অভিজ্ঞতায় আমি দেখেছি যে কালবৈশাখীর ঝড়ের ঝাপটায় অনেক গাছ, অনেক সবজি গাছের ডগাও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো যাই হোক, খুব সামান্যই ক্ষতি হয়েছে। আমি এভাবে গাছগুলি আবার ওই বাঁশের লাঠির সাথে বেঁধে দিচ্ছি, যাতে খুব সহজেই এটি জাংলায় উঠে যেতে পারে। এটি আর 1 সপ্তাহের মধ্যে আশা করি যে জাংলায় উঠে যাবে। তো এই ক্ষতিগুলি পুষিয়ে ওঠার জন্য সাথে সাথেই কিন্তু আপনাকে কেয়ারিং নিতে হবে। এগুলি কতগুলি মরিচের বাচ্চা চারা, খুবই ছোটো চারা। এই ছোটো চারাগুলিতে পানি জমলে গাছগুলি খুব দ্রুত মারা যাবে, তাই পানিগুলি দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করুন। আমি পানিগুলি কমিয়ে দিচ্ছি, পানিগুলি ঢেলে দিচ্ছি এবং পানি নিষ্কাশনের আরও একটি ব্যবস্থা রয়েছে। পানি একটু কমিয়ে নিয়ে এটি কাঠির মাধ্যমে মাটিগুলি ফুটো করে দিন, দেখবেন যে পানি দ্রুতই মাটির নিচে চলে যাবে। তো এটি পানি নিষ্কাশনের একটি সহজ উপায়। অবশ্যই এই পানিগুলি আগে একটু ফেলে দেবেন। পুরোপুরি পানি ফেলতে গেলে একটু সমস্যা, কিছু না কিছু পানি লেগেই থাকে টবে। সেই পানিগুলি এভাবে কাঠির সাহায্যে নিষ্কাশন করে দেবেন। সবশেষে আম গাছটি এখন সোজা করে দেই। আম গাছটি আমার খুবই একটি প্রিয় গাছ। এটি যথেষ্ট আবেগ রয়েছে এই আম গাছটির সাথে। আম গাছটি পড়ে যাওয়াতে আমি খুব শকড হয়েছি। আম গাছটি এখন সোজা করে দিচ্ছি। তো আম গাছটির তেমন কোনো ক্ষতি হয়নি। তো আশা করি যে কিছু পাকা আম এবছর আমার এই আমরুপালি গাছ থেকে পাবো। তো আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।